আবার চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো শোলা কচু দিয়ে চিংড়ি মাছের কষা। তো দেখো এটা আমি কেমনভাবে বানাচ্ছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তো আমি এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো সব চিংড়ি মাছ লাল লাল করে আমি ভেজে নেবো ভালো করে। তো দেখো ভাজা হয়ে গেছে, এক এক করে সব তুলে নিলাম আমি মাছগুলো। তো ওই তেলে আমি দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আলুগুলো, আলুটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি শোলা কচুগুলো, একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেবো নুন। তারপর দিয়ে দিলাম আদা রসুন জিরে ধনে লঙ্কা সব বাটা পেস্ট করেছিলাম, ওটা সবটা দিয়ে দিলাম। 2 চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ। তো দিয়ে এগুলো ভালো করে এখন কষিয়ে নেবো আমি। দিয়ে জল ঢেলে দিলাম। তো দেখো চিংড়ি মাছগুলো সব এক এক করে আমি দিয়ে দিয়েছি। 5 মিনিট এটা আমি ঢাকা দিয়ে রাখবো। তো গাইস আমার চিংড়ি মাছ শোলা কচু দিয়ে কষা রেডি। তো দেখো কেমন লাগছে, ভীষণ সুন্দর হয়েছে রেসিপিটা, ভীষণ ইয়াম্মি হয়েছে। তোমরা বাড়িতে এরকম ট্রাই করবে শোলা কচু দিয়ে চিংড়ি মাছের কষা। বা আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে